তো মাইকটা হেলমেটে সেটআপ করা হয়ে গেছে। এবার আমি আপনাদের দেখাই কিভাবে আমি সেটআপটা করছি। এই সেটিংটা ইউজ করতে পারেন, তাহলে আপনারা ভয়েস গোপ্রোর মতো এরকম বেটার পাবেন। হ্যালো 1 2 3 4 মাইক চেক ইয়েস দিস ইজ 80। দীর্ঘ 32 বা 33 দিন পর আমার প্রোডাক্টটা আজকে আমি পেলাম। দারাজের মাধ্যমে অর্ডার দিয়েছিলাম। এটা হলো আমার সেই ইনলাইন ভলিউম কন্ট্রোলার। তবে আমি যেটা অর্ডার দিয়েছি সেটার একটু কেবলটা একটু বড়। চলেন এটা আমরা এখন আনবক্সিং করি, দেখি এর ভিতরের অবস্থা কি। এটা যেহেতু চায়না থেকে আসছে সেহেতু একটু দেরি হয়, চায়না থেকে আসলে 1 মাসের মতো টাইম লাগে। এটার মাধ্যমে এখন আমার ভয়েস হয়ে যাবে আরও ক্লিয়ার। এখন আর কোনো ওয়াইন নয়েজ আসবে না আমার ওভার স্পিডেও। আই থিঙ্ক ভয়েস অনেক ক্রিস্টাল ক্লিয়ার পাবো। তো এটা আমি আনপ্যাক করব, দেন এটা হেলমেটে সেট আপ করে তারপরে আমি একটি টেস্ট ভিডিও করব। ওকে, এই হলো কেবলটা। এটা একটা শর্ট ভার্সন আছে যেটা খুবই শর্ট, ওটা হেলমেটে খুব ভালোভাবেই ফিক্স করা যায় ইজিলি। আর এটা একটু বড়, কেবলটা খুব বড় না, অল্পই বড়। কেবলের কোয়ালিটি বেশ ভালোই আছে, সফট। আচ্ছা, কেবল বেশি বড় না, এটা কোনো প্রবলেম হবে না। ভাবছিলাম কেবলটা একটু বেশি বড় হবে, বাট না। টুরিং টিআরএস, এটা হচ্ছে আমাদের ক্যামেরার জন্য আর কি। ক্যামেরার জন্য হচ্ছে টিআরএস পোর্ট থাকে সব সময়। এটাও টিআরএস, এখানে হচ্ছে টিআরএস পোর্ট ঢুকবে, আর এটাও টিআরএস। আর এটার মাধ্যমে হচ্ছে ভলিউম কন্ট্রোল করতে হবে, কমানো বাড়ানো। এবার চলেন আমরা যে এটা সেট আপ করবো আমাদের হেলমেটে। তো মাইকটা হেলমেটে সেটআপ করা হয়ে গেছে। এবার আমি আপনাদের দেখাই কিভাবে আমি সেটআপটা করছি। তো মাইকটা হচ্ছে এই বাম পাশের চিকের ভিতরে আমি অ্যাডজাস্ট করে নিছি, এই যে দেখতে পারতেছেন। আর যে আমার ইনলাইন ভলিউম কন্ট্রোলার, সেটা হলো একটু ওয়্যারটা বড় হওয়ার কারণে আমার এই পাশের চিকের মধ্যে এটাকে অ্যাডজাস্ট করে নিতে হয়েছে। আর এই হলো ওর সেই ভলিউম কন্ট্রোলারের সেই চাকাটা, এই যে দেখতে পারতেছেন। এটার মাধ্যমে হচ্ছে ভলিউম কন্ট্রোল করতে হয়। আর এখানে আমি কিছু টেপ মেরে আর কি টাইট করেছি তারটা, যেন সরে টরে আমাকে ডিস্টার্ব না করে। আর এই হলো কনভার্টার BYK4। তো চলেন এবার আমরা ক্যামেরা সেটিংয়ে যাই এবং ভয়েসটা চেক করি আমাদের ভয়েস কোয়ালিটি কেমন আসতেছে এটার মাধ্যমে। যদি ভালো আসে তাহলে তো গাইজ প্রবলেম সলভড। আর আরও একটা অর্ডার দিয়ে রাখবো যদি এটায় কাজ হয়, কারণ এটা বাই এনি চান্স নষ্ট হয়ে গেলে আমার কিন্তু আবার 1 মাস ওয়েট করা লাগবে এটা আবার চায়না থেকে আনতে। সো চলেন হেলমেটে চলে যাই। অ্যান্ড অ্যাট লাস্ট গাইস, আমার মাইকটা এখন একদম পারফেক্ট হয়ে গেছে। ভয়েস এখন আপনারা ব্লগে শুনতে পারবেন একদম ক্রিস্টাল ক্লিয়ার। এখন যেরকম শুনতে পারতেছেন, এটা হলো ভাইজার ওপেন অ্যান্ড প্রচুর ওয়াইন্ড হিট করতেছে, তারপরেও ভয়েসটা আপনারা যেমন শুনতে পারতেছেন হাই স্পিডেও ঠিক তেমনই শুনতে পারবেন। এখন আমি ভাইজারটা ক্লোজ করে দিলাম। ক্লোজ করে দিয়ে আমি একটু স্পিডিং করব, স্পিডিং করে ভয়েসটা আপনাদের হালকা একটু শোনাই দিই। তারপরে আমি কি ইউজ করছি সেটা আমি আপনাদের বলে দিব। তো এখন আমার স্পিড দেখেন কত আছে। তো স্পিড এখন আছে 60+। এই স্পিডে ভয়েস দেখেন কেমন। হ্যালো 1 2 3 4 মাইক চেক ইয়েস দিস ইজ 80+ স্পিড। এখন ভয়েস আপনারা শোনেন, আই হোপ একদম ক্রিস্টাল ক্লিয়ার শুনতে পাচ্ছেন, কারণ আমি সেটিংয়ের পরে অলরেডি কিন্তু আমি চেক করছি ভয়েস। আমি সন্তুষ্ট একদম, ভয়েস অনেক জোস হয়েছে। ওহো, বালি করে ফেলছে রে। ওকে, তো এবার আসেন আমি কি ইউজ করছি। বহুদিন ধরে আমি ট্রাই করতেছি যে ভয়েসটা ক্লিয়ার করার, কোনোভাবেই পারতেছি না। কারণ ডিজে অসমো অ্যাকশন 3
ক্যামেরার জন্য কোনো অফিসিয়াল মাইক অ্যাডাপ্টার রিলিজ করে নাই। তো অফিসিয়াল মাইক অ্যাডাপ্টার রিলিজ না করার কারণে আমরা কনভার্টার দিয়ে কাজ চালাইতেছি বয়া BY-K4। তো এর কারণে আমরা ভয়েসটা ক্লিয়ার পাই না, ওয়াইন্ডে হিট করলে ভয়েসটা একদম নষ্ট হয়ে যায়। তো তারপরে আমি অনেকগুলো মাইক চেঞ্জ করছি, এক্স মাইকের প্লাস ভার্সন ইউজ করছি, যেটা আপনারা জানেন MSI ব্লগের রানা ভাই ইউজ করে। তো সেটা ইউজ করছি, তারপরেও ভয়েস আসে নাই ভালো মতন। তারপরে আমি দামি একটা মাইক কিনলাম, রোড লেভেলিয়ার গো, সেটা আপনারা জানেন সেটার দাম 7,500 থেকে 8,000 টাকা। সেটা দিয়ে আমি এতদিন ব্লগটা করছি। তো ওটায় 55 বা 60-তে গেলেই হোয়াইট নয়েজ চলে আসে, আর এর উপরে গেলে হোয়াইট নয়েজের কারণে কিছুই শোনা যায় না আমার ভয়েস। তো অবশেষে আমি কি করছি, মাইকের সাউন্ড কমানোর জন্য ইনলাইন ভলিউম কন্ট্রোলার অর্ডার করছি। তো এটা অর্ডার করার কারণে এখন ভয়েসটা একদম ক্রিস্টাল ক্লিয়ার আসতেছে, কারণ এ সমস্ত যে মাইক আছে যে এগুলোর সেন্সিটিভিটি অনেক হাই, যার কারণে আস্তে কথা বললেও জোরে সাউন্ড নিয়ে ভয়েসটাকে একদম ডিস্টর্ট করে দেয়, যেটা আপনার মোটো ব্লগিং এর ক্ষেত্রে একদমই ভালো না। তো এই ইনলাইন ভলিউম কন্ট্রোলের মাধ্যমে ওই মাইকের গেইনটা অ্যাকচুয়ালি কমানো যায়। মাইকটার গেইন এখন আমার সেটিং যেটা আছে সেটা হলো, ক্যামেরায় দেওয়া আছে গেইন +0, মানে কোনো মাইনাসও করা নেই, প্লাসেও যাওয়া নেই, 0-তে দেওয়া আছে। আর এই ইনলাইন ভলিউম কন্ট্রোলারে এটা একটা চাকার মতো আছে, ওইটা দিয়ে আর কি কম বেশি করা যায়। তো ওটাই আছে হচ্ছে 50%-এ ডাউন করা, কারণ এটা হচ্ছে দেখার কোনো সিস্টেম নাই যে আমি আপনাদের বলবো কত গেইন করা, সেটা দেখা যায় না, জাস্ট একটা চাকা ওইটা ঘুরায় আর কি কম বেশি করতে হয়। তো ওটা মিডিল পয়েন্ট আছে, মানে 50% ধরেন গেইন। তো এটা দেওয়ার পরে এখন আমি চিল্লাই আর ভাইজার ওপেন করে একসাথে চালাই, কোনো সময় ভয়েসটা ডিস্টার্ব হয় না, ওয়াইন্ডেও কোনো প্রবলেম হয় না, একদম ক্রিস্টাল ক্লিয়ার। এখন যেরকম শুনতে পারতেছেন 50 স্পিডে 100 ওভার করলেও সেম ভয়েস আপনারা শুনতে পারবেন। সো এটা আপনারা অর্ডার করতে পারেন। এটা কিন্তু দারাজে আছে, কিন্তু দারাজের দাম অনেক বেশি। এটা অ্যামাজনে আপনারা পেয়ে যাবেন অনেক কম দামে। একটা আছে হেলমেটে সেট করার জন্য, যেটার ওয়্যার খুবই ছোট, সেটা হেলমেটের জন্য একদম পারফেক্ট। ওটার দাম মনে হয় $6। সব কিছু কস্ট দিয়ে বাংলাদেশি দাম হয় হচ্ছে 800 টাকার মতো, কিন্তু দারাজে দিচ্ছে 2000 টাকা, 1900 টাকা, 1600 টাকা এরকম প্রাইসে সেল করতেছে এক এক সেলার, যেটা আমি খুবই অসন্তুষ্ট হয়েছি ওদের উপর। আর একটা আছে একটু ওয়্যার অনেক বড়, বাট কাজ একই করে। তো ওটা আমি কিনছি, ওটা কম দামে পাইছি দারাজেই। তো এটা হচ্ছে আপনার চাইনিজ প্রোডাক্ট, এটা বাংলাদেশে নাই। আপনি অর্ডার করলে ওভারসিজের মাধ্যমে চায়না থেকে আসবে। সো 1 মাস বা 33 বা 32 দিনের মতো টাইম লেগে যায়। তো আপনারা এটা অর্ডার করতে পারেন, আপনারা অলরেডি দেখছেন আনবক্সিংটা। সো এটা ইউজ করলে আপনারা ডিজাই নিয়ে যারা প্যারা খাচ্ছেন তারা কিন্তু আর প্যারা খাবেন না, আপনাদের ভয়েস হবে ক্রিস্টাল ক্লিয়ার। তো এই হচ্ছে ব্যাপার। যদি ভয়েসটা আপনাদের ভালো লাগে তাহলে আপনারা যারা অসমো অ্যাকশন 3 ইউজার তারা এটা ইউজ করতে পারেন। আর যারা ভাবতেছেন এই ক্যামেরাটা কিনবেন, তারা এই ক্যামেরা কিনে এই সেটিংটা ইউজ করতে পারেন, তাহলে আপনারা ভয়েস গোপ্রোর মতো এরকম বেটার পাবেন। সো এই ছিল আজকের ভিডিও, আই হোপ আপনাদের উপকারে আসবে। আর যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা প্লিজ সাবস্ক্রাইব করে দেন আমার চ্যানেলটা। আল্লাহ হাফেজ ফর টুডে, থ্যাংক ইউ অল।